হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ভীষণ কোম্পানি আরএফএল এর যেটা খুবই পরিচিত ব্র্যান্ড হচ্ছে আরএফএল, সেই কোম্পানির একটা ফ্যান নিয়ে এসেছিলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ বেশ, ফুল পাকাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে আপনার জং ধরবে না, মরিচা পারবে না। দেখেন পাকাটা, মানে আপনার যদি অ্যালুমিনিয়াম হয় কীভাবে আপনার চিনবে, সেটা অবশ্যই চুমুক ধরে নেবেন। এটা ভীষণ কোম্পানির সিলিং ফ্যান। দেখেন ফুল পাকাটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না। আর এটার মোটরটা হচ্ছে আপনার 100% কপার মোটর, যেটাকে বলা হয় সেটা হচ্ছে 100% কপার মোটর। এটা ওয়ারেন্টি পাবেন আপনার 7 বছর, যে কোনো সমস্যা হবে ফ্রি, একবারে আপনাকে কোম্পানি নতুন এনে দেবে। 1 থেকে 2 দিন সময় দেবেন, আপনার নতুন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, একবার রিপ্লেস। আর দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন, এই যে খোদাই করা ভীষণটা অবশ্যই দেখে নেবেন। এই যে দেখেন, এটা বার কোড আছে, কোডগুলো একটু অবশ্যই দেখে নেবেন। এই যে ভীষণ, এই যে কোডগুলো চেক করবেন। 3 পাকার মধ্যে খুবই চমৎকার, আমাদের দেশি ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ভালো বর্তমানে ভীষণ কোম্পানি ফ্যান। হ্যাঁ, এটার আপনার হচ্ছে 56 ইঞ্চি। এটার হচ্ছে আপনার আরপিএমটা, আরপিএমটা হচ্ছে 320 আরপিএম। দেখেন ভিউয়ার্স, এই যে 320 আরপিএম, এই যে দেখেন 320 আরপিএম। আর ক্যাপাসিটারটা হচ্ছে আপনার 2.5। আর 100% গ্যারান্টি তো আমি কি বলি আপনাকে দিলাম। এই যে দেখেন ভীষণ সিলিং ফ্যান, দেখতে খুবই লুকিংটা খুবই সুন্দর। এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে সুন্দর, খুবই ভালো মানের একটা ফ্যান। আর এটার সাথে পেয়ে যাবেন আপনার রেগুলেটর, এটা 7 বছরের যে ওয়ারেন্টি দেখেন। আর এটা দেখেন সুপার বেস্ট কোয়ালিটি ফ্যানের মধ্যে আপনি ভীষণটা নিতে পারেন। এই যে দেখেন, এটার মধ্যে হোয়াইট অ্যান্ড অফ হোয়াইট দুইটা কালার হয়। এই যে দেখেন, এটা প্রত্যেকটা ডিটেলের আপনার সব কিছু লেখা আছে। দেখেন 1400 mm, আরপিএম হচ্ছে 320 আরপিএম, ইয়ার ক্লাসিক, ইয়ার ডেলিভারিটা 225। এই যে দেখেন মেড ইন বাংলাদেশ। এই যে দেখেন, আর এটার সাথে পেয়ে যাবেন আপনার এই যে রিপ্লেসমেন্ট যে গ্যারান্টি কার্ডটা, এই যে সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। এই যে দেখেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। এই যে দেখেন মডেল নাম্বার লেখা থাকবে, সব কিছু লেখা থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন। আর এটার সাথে পেয়ে যাবেন আপনি যে রেগুলেটর, তারপর আছে বাটার যে কবজিটা, এটা কবজিটা পেয়ে যাবেন, সেফটি তার পেয়ে যাবেন, স্টিক রড পেয়ে যাবেন। এই যে দেখেন স্টিক রড পেয়ে যাবেন দেখেন, আর 2টা কক পেয়ে যাবেন। এই যে 2টা কক এভাবে লাগিয়ে নেবেন, মানে দেখতে খুবই সুন্দর হবে। যে মানে আপনার কী বলবো, ফ্যানটা যদি ইউজ করেন, আর বাতাস স্মুথ ঠান্ডা বাতাস আপনি দেখবেন ভীষণের সিলিং ফ্যান। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন এটা পাকাটা, ফুল পাকাটা যখন আপনি 3টা পাকা লাগবেন, ফ্যানটা দেখতে লুকিংটা খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন আমার ছোটো পাটা পাখাটা আপনাকে একটু দেখিয়ে দিল, জাস্ট দেখানোর জন্য আমরা সেট করিনি, এটা জাস্ট আমি ধরে দেখিয়ে দিলাম। দেখেন ভিউয়ার্স, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। 7 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি 1 থেকে 2 দিন সময় দেবেন, আপনাকে 7 বছরের মধ্যে নতুন একবারে আপনার এনে দেবো। এই যে দেখেন খুবই চমৎকার একটা ফ্যান। আর এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, মানে অফ হোয়াইটের মধ্যে যারা ডিজাইন চান না তারা এটা নিতে পারেন। মানে খুবই চমৎকার একটা ফ্যান। আর বাতাসটা পাবেন খুবই ঠান্ডা। সবচেয়ে বড় কথা হচ্ছে 100% কপার মোটর, আর অ্যালুমিনিয়াম পাকার জন্য আপনি এটা ঠান্ডা বাতাসটা পাবেন। এই যে দেখেন সব কিছু আপনি যখন ফ্যানটা ইউজ করবেন 3 পাকার মধ্যে দেখতে, মানে এই যে দেখেন দেখতে খুবই লুকিংটা খুবই সুন্দর। 3টা পাকা ইউজ করবেন। এই যে এটা বর্তমান প্রাইস আমি একটু বলে দিচ্ছি আপনাদের। অনেকে বলে যে ভাই প্রাইসটাও তো আপনাদের বলা হয় না। হ্যাঁ, প্রাইসটা অনেকটা বলা হয় না, কারণটা হচ্ছে অনেক কিছু জিনিসপত্র যে দাম বাড়ছে, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো অনেক একটু দাম বাড়ছে। যাক, এখন আপনাদের জন্য সবচেয়ে কমের মধ্যে আমি 3 দিনের একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 2950 টাকা। আপনি ভীষণের 2950 টাকা আপনি সিলিং ফ্যানটা পেয়ে যাবেন। আর 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। সাথে যেগুলো অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন, আর খোদাই করে লেখা আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।